डिस्क्लेमर, वीडियो टेक फन করে বানানো হয়েছে, সো डोंट टेक इट सीरियसली। मैं तो इनको ही देख देख के जीती, अगर ये ना हो तो मैं तो जिंदा ही ना रहता। বলছি এত গেরা কেন এই দিদির? बचपन से। আর দিদি তুমি জনি দাকে দেখে প্রেমে পড়েছো না জনি দাটা দেখে প্রেমে পড়েছো? এই দিদির ভিডিওটা দেখার পর থেকে দিদির জন্য একটা শায়রি পড়তে আমার ইচ্ছে হচ্ছে। চোরেরা জিনিসপত্র চুরি করে ভাগে, চোরেরা জিনিসপত্র চুরি করে ভাগে, আর কিছু মানুষ ভিডিও করার নামে সব জায়গায় হাগে। আজ আমরা কথা বলবো ফেসবুক এবং ইনস্টাগ্রামের কিছু হুদুল কুতকুত পাবলিকদের নিয়ে। তো চল শুরু আরম্ভ, লেটস বিগিন। शर्मा जी किस चीज के डॉक्टर हैं आप? जी मैं हार्ट का। I basically deal with pacemakers. এই দিদির তো অনেক বড়, আই মিন খারাপ কিছু না, আমি বলছি যে এই দিদির হার্ট অনেক বড়, दिल की धड़कन बढ़ाती है। वो काम तो मैं भी कर लेती हूँ। আরে দিদির ওখানে ধারকানের কথা বলছে, তোমার সামনের গুলো না যে তুমি সেটা বাড়াইয়া দিবা। আর কিছু সিঙ্গেল পোলাপান অন্য কিছু বাড়ানো শুরু করছে দিদির এই ভিডিওটা দেখে। আরে কেউ দিদির মুখটা দেখ একবার, শুধু উল্টাপাল্টা জিনিসের দিকে তাকায় পোলাপান গুলো। ठंड भले ही छोटी, लंड बड़ा होना चाहिए। अरे दीदी ठंड भले ही छोटी, लंड बड़ा होना चाहिए। अबे तू थोड़ा सा बहन का लोड़ा क्या? ওহো, এই দিদিটারই তো আসল মজা রে ভাই। সালা যারা কোনোদিন দেখেই নাই গোরা, তারা আজকে ভিডিওটা দেখে বলতেছে তাদের লাগবে বড় বড় একটা লড়া। कर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो। সালা ড্যাবরা কপাল একেই বলে। ওরে সালা এটা আবার কি? আরে এটা কোন পাগল চুদারে ভাই, বাদাম গানে কলাটা এইভাবে দেখায়। আরে চালা এখানে দিদিটা মাঝখানে প্রাচীর দিয়ে রাস্তা দেখাচ্ছে, কার বাড়ি কোন রাস্তায় চলে যা, না হলে এই রাস্তা ধরে ধরে যাও। এটা কোন ভিডিও দেখলাম রে ভাই, এতগুলো দিল একসাথে কিভাবে হয়? দেখো আমি জানতাম যে মানুষের দিল বড় হয়, কিন্তু মানুষের দিল যে বড় সাথে সাথে ঝুলন্ত হয় সেটা আমার জানা ছিল না। দেখলে কি ইচ্ছা করে জানোস ভাই, কিছু মনে করিস না তো, ইচ্ছা করে যে একটা গলা চিকল লাগে বেচা দিই বান্দর লাগা, যেটা আমি আজকে এই দিদিকে দেখেই বুঝলাম। তো এই গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, ভিডিওটা লম্বা করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আর যাদের আশেপাশে এরকম ধারকানালা বড় বড় দিল অলি আছে তাদেরকে নিয়ে ছোট্ট করে দিয়ে এক লাইন কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো এরকম দিল আলি ভাবিদের এবং বৌদিদের। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।